আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক। আপনারা দেখছেন সামহাউ জিন্দেগি, সাথে আছে আমি মিসেস জিন্দেগি অ্যান্ড ইটস মিসেস জিন্দেগিস ওয়ার্কশপ। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ওয়ালটনের WWM-TTP60 মডেলের ওয়াশিং মেশিনটি নিয়ে। ওয়াশিং মেশিনের আউটলুকটি খুবই সুন্দর, তবে এর মাউথ সিস্টেম আপার সিস্টেম, এটা অ্যাকচুয়ালি সাইড মাউথ সিস্টেম না। তো যারা সাইড মাউথ সিস্টেমটা পছন্দ করেন এই ওয়াশিং মেশিনটি তাদের জন্য না। এটার ধারণ ক্ষমতা মূলত 6 কেজি, যার কারণে এর মাউথ সিস্টেমটা আপার লেভেলের আছে। চলুন আর দেরি না করে দেখে আসি এই ওয়াশিং মেশিনটির ওয়ার্ক প্রসেসটি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ইনপুট লাইন। এই ইনপুট লাইনটিকে আমাদের কলের সাথে লাগিয়ে দিতে হবে। আর এই যে দেখেন, কলের পাশে যে অ্যাডজাস্টেবল একটা লাইন লাগানো আছে, এটা নিয়ে আপনাকে কোনোই টেনশন করতে হবে না। কারণ ওয়ালটনের অফিস থেকে যখন আপনাকে এটার সিস্টেম সম্বন্ধে বুঝিয়ে দিতে লোক আসবে, তখন ওনারাই এই বিষয়টি খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিবে এবং কলের এই মেইন লাইনটা আপনাকে লাগিয়ে দিবে। সো এটা নিয়ে কোনো টেনশন নেই। আমি আমার মতো করে লাইনটা লাগিয়ে নিলাম এবং এই কলটা ছেড়ে দিলাম, যাতে পানিটা খুব সুন্দরভাবে ওই ওয়াশিং মেশিনের ভেতর প্রবেশ করতে পারে। আর এই যে দেখা যাচ্ছে, এই লাইনটা হচ্ছে আপনার আউটপুট লাইন। এটা ওয়াশিং মেশিনের ভেতরে যখন আপনি কাপড়গুলো মানে ওয়াশ হবে, তখন এই পানির এই ময়লা পানিগুলো বের হওয়ার জন্য আর কি। তো এই লাইনটা প্রয়োজন। এই লাইনটা আপনি যে কোনো স্থানে ফেলে রাখতে পারেন, চাইলে বালতির মধ্যেও রাখতে পারেন। আর এটা হচ্ছে আমাদের মেইন লাইন। তো মেইন লাইনটা ওপেন করে দিলাম, আর তার সাথে সাথেই মানে চালু হয়ে যাবে আমাদের ওয়াশিং মেশিন। লাইনটি দিয়ে দেওয়ার পর আপনারা চালু বা বন্ধ যে সুইচটি, সেটি ওপেন করে দিবেন, তাহলে আপনার ওয়াশিং মেশিন চালু হয়ে যাবে। এরপর আপনারা চাইলে নিজের মতো করে অপশন সেট করে নিতে পারবেন। এই প্রোগ্রাম বাটনে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন আছে, প্রায় 8-10টা। তো ওখান থেকে আপনি আপনার পছন্দ মতো অপশন ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি 3 নাম্বার অপশনটাই চুজ করতেছি, দ্রুত পরিষ্কার। ওটা দিয়ে আমি মেন কাজ শুরু করব। প্রোগ্রাম 3 নাম্বারটা সিলেক্ট করার পর আমি এখন পানির স্তর সিলেক্ট করে নিব। আমার যেহেতু কাপড়ের পরিমাণটা খুব বেশি, এজন্য আমি 7 থেকে 8 নাম্বার যে অপশনটা, সেটা আমি সিলেক্ট করে নিলাম। আপনাদের যদি পানির অপশনটা খুব কম হয়, দেন আপনারা 1, 2 বা 3, 4ও নিতে পারেন। এরপর শুরু বা বিরতিতে ক্লিক করলে আপনার পানি অটোমেটিক আসা শুরু হয়ে যাবে। আমি এখনও ওয়াশিং মেশিনের ভিতরে কাপড়গুলো দিইনি। আপনারা আগে ভাগে কাপড়গুলো দিয়ে ডিটারজেন্ট দেওয়ার পর পানিটা অন করবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্যে দেরিতে কাপড় দিচ্ছি। আমি কাপড়গুলো ভিতরে ফেলে দিলাম, এরপর পানি ফিল হয়ে যাবে এবং অটোমেটিক ওয়াশিং মেশিনটা চালু হয়ে যাবে। কাপড় চোপড়গুলো দেওয়া শেষে আমি ওয়াশিং মেশিনে ডিটারজেন্টের গুঁড়ো দিয়ে দিচ্ছি খানিকটা। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিটারজেন্ট দিতে পারেন, কম বেশি করে। তো আমি বেশ খানিকটাই দিয়ে নিলাম। আর আমি জীবাণুমুক্ত করার জন্য খানিকটা স্যাভলন ব্যবহার করব, কারণ এই করোনার সময়ে স্যাভলনটা খুবই উপকারী কাপড় চোপড় ধোয়ার জন্যেও, জীবাণুমুক্ত করার জন্য আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 21 লেখা। 21 লেখাটির মানে হচ্ছে আপনাকে 21 মিনিট ওয়েট করতে হবে আপনার কাপড়গুলো ধুয়ে বের করার জন্যে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন AABBCCDD। এ মানে আপনাকে বুঝে নিতে হবে, ভিজিয়ে রাখা। BB মানে পরিষ্কার করা, CC মানে পানিতে ধোয়া এবং DD মানে শুকনো। এখন আমাদের যেটা দেখাচ্ছে সেটা BB, সেটা মানে হচ্ছে পরিষ্কার করা। ওয়াশিং মেশিনটি তার ভিতরে কাপড়গুলোকে পরিষ্কার করছে।
একটা নির্ধারিত সময় শেষ হয়ে গেলে ওয়াশিং মেশিন থেকে আপনাকে একটা সিগন্যাল দেওয়া হবে যে আপনার কাপড়গুলো কমপ্লিটলি হয়ে গেছে, তো আপনি চাইলে কাপড়গুলো বের করতে পারেন। ফাইনালি আমরা আমাদের আউটপুট পেয়ে গেলাম। দেখে মনে হচ্ছে কাপড়গুলো বেশ ভালোই পরিষ্কার হয়েছে আর খুব ভালো ড্রাই হয়ে গেছে। তো আমার মনে হয় না খুব বেশিক্ষণ রোদে শুকা দেওয়ার প্রয়োজন আছে। ওয়াশিং মেশিনের কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনারা লাইনটি অবশ্যই খুলে রাখবেন, এতে ওয়াশিং মেশিন নষ্ট হয়ে যাবার ভয়টা খুব কম থাকে। এই ছিল আমার ওয়ার্কশপে আজকের প্রোডাক্ট। ইনশাল্লাহ আবারও হাজির হচ্ছি অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে মিসেস জিন্দেগিজ ওয়ার্কশপে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।